হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বা প্রোফাইলের লোগো ডিজাইন করবেন ফোন দিয়ে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের পিক্সেল অ্যাপসটি ওপেন করতে হবে, তারপর এটাকে ডিলিট করে দিবেন। এই যে এখানে ক্লিক করবেন, অর্থাৎ আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো। ব্যাকগ্রাউন্ডের যে কোনো ধরনের কাজ করতে ভিউয়ার্স ওই অপশনটিতে ক্লিক করতে হয়। তো এই ব্যাকগ্রাউন্ড ডাউনলোড লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন ভিউয়ার্স। তো এটাকে আমি ইউটিউব রেশিও অনুযায়ী ক্রপ করে নিচ্ছি এরকমভাবে। তো ক্রপ করার পর আমি এটাকে সুন্দর করে বসিয়ে রাইট দিয়ে দিব। এখন আমরা শেপ অ্যাড করবো, এই জন্য মাঝখানে ক্লিক করবো, অর্থাৎ শেপ বা পিএনজি পিকচার বা যে কোনো পিকচারে কাজ করতে হলে মাঝখানে যে অপশনটিতে আমি চাপ দিলাম সেই অপশনটি থেকে করতে হয়। শেপের কালার, সাইজ, মানে যে কোনো ধরনের কাজ করতে আপনার এখানে ক্লিক করতে হবে। তো এটাকে আমি একটা কপি করে নিচ্ছি, কপি করে এটার কালার দিয়ে দিব হোয়াইট কালার, কারণ হচ্ছে যে আমার কালারটা ইরেজ করে একটা অর্ধ চাঁদের মতো শেপ বানাবো। তো আমি যে প্রথমে ইন্ট্রো দেখালাম ভিউয়ার্স পিকচারটি, সেই পিকচারটি তো দেখতেই পাচ্ছেন, আমরা একদম সেরকমভাবেই ডিজাইনটি করবো এবং একদম হুবহু ওই ডিজাইনটি করব। তো এই যে দেখতে পাচ্ছেন কালো যে অংশটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে শেপ হইতেছে এখন। তো এটাকে মার্চ করে একটা পিকচার বানাবেন। তো এখন দেখেন একটা পিকচার হয়ে গেছে। এখন আমরা এটার কালার ইরেজ করব। এই যে ইরেজ কালারে চলে যাবেন, এই অপশনটা চালু করার পর টলারেন্স বাড়িয়ে দেবেন। এখন দেখেন আপনার অর্ধ চাঁদের মতো হয়ে গেছে। এটাকে কপি করবেন, এটাকে এই যে ক্রপে গিয়ে উল্টো করে নেবেন, এই যে এখানে চাপ দিয়ে। তো উল্টো হয়ে গেছে ভিউয়ার্স, রাইট দিয়ে দিবেন। এখন এই যে এটাকে সুন্দর করে এটার সার্কেলের মতো করে বসিয়ে দিবেন, অর্থাৎ এটার ভিতরে একটু স্পেস রেখে, এই যে দেখতে পাচ্ছেন সাইডে যে স্পেসটা রয়েছে সেরকমভাবে এটাকে আমি একটু ছোটো করে নিব ভিউয়ার্স, কারণ সাইডে যে অপশনগুলো দেখতে পাচ্ছিলেন ওই যে আপনার কাটার মতো সেই ডিজাইনগুলো আমাদের দিতে হবে, এই জন্য আমাদের একটু জায়গা দরকার। তো ছোটো করে বসিয়ে দেওয়ার পর এটাকে আপনি চাইলে লক করে নিতে পারেন বা পজিশনে গিয়ে এটাকে সুন্দর করে নিচের দিকে এনে আমি একটু বসিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি যদি হাত দিয়ে বসাতে না পারেন তাহলে পজিশন অপশনটি আপনি ব্যবহার করতে পারেন। এটাকে লক করে রেখে দিচ্ছি, এখন আর এটা মুভমেন্ট করবে না। শেপে ক্লিক করার পর এই যে আমি বলছিলাম যে এই অপশনটা নেবেন। এই শেপটা নেওয়ার পর আপনি এটাকে টান দিয়ে ছোটো বড়ো করতে পারবেন। আমি দেখাচ্ছি কীভাবে করবেন। এই যে উপরে ডটগুলোকে টান দিলে ছোটো বড়ো হবে। এটাকে আরও চিকন করতে হবে, আমি ডটগুলোকে টান দিয়ে চিকন করব, কালার দেবো ভিউয়ার্স। তো কালারে যাওয়ার পর এটাকে কালো কালার দিয়ে দিবেন। কালো কালার দেওয়ার পর এই যে এটা এখান থেকে চিকন করে নিচ্ছি। তারপর এটাকে এই যে দেখতে পাচ্ছেন সাইডে গোল অপশন, এটাতে চাপ দিয়ে আপনি এরকমভাবে বাঁকাতে পারবেন। তো আমি আরও ছোটো করে নিচ্ছি। এটাকে আমরা 6-7টা কপি করে নিব, অর্থাৎ আপনাদের যতগুলা ভালো লাগে আপনারা ততগুলা কপি করে নেবেন। আমি জাস্ট দেখাচ্ছি কীভাবে এডিটটা করবেন। আমি কপি করে এটা পজিশন অনুযায়ী সুন্দর করে বসাবো। আগে কপি করে নিচ্ছি ভিউয়ার্স, পরে আমি পজিশন অনুযায়ী বসিয়ে দিচ্ছি। আগে আমি কয়েকটা কপি করে নিচ্ছি। কয়েকটা কপি করবেন, আপনাদের পছন্দ মতো কপি করে নেবেন। আমি যেহেতু প্রথমেই যে পিকচারটা দেখেছি আমি সেই পিকচারটাই বানিয়েছি পিক্সেলল্যাব দিয়ে, তো আমি সেটাই দেখাবো কিভাবে করেছি। এজন্য আমি আমার চ্যানেলের নামটা ডিজাইন করছি। আপনারা আপনাদের চ্যানেল বা আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজ বা আপনি চাইলে আপনার মনের মতো করে একটা বন্ধুবান্ধবকে ডিজাইন করে দিলেন। তো এইভাবে কপি করার পরে যে এই অপশনটাতে আপনি চাপ দিয়ে ধরে বাঁকা করে সুন্দর করে যেরকম পজিশনটা চাই সেরকমভাবে পজিশনটা দিয়ে দিবেন। তো আমি ভিডিওটা লং হয়ে যাবে, জন্য ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়ে আমি এগুলোকে বসিয়ে নিচ্ছি ভিউয়ার্স। ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি ভিউয়ার্স। এটাকে আমি সুন্দর করে এরকমভাবে বসাবো, এই অপশনগুলোতে চাপ দিয়ে। বসানো শেষ হলে সুন্দর করে বসাবেন ভিউয়ার্স। এই পজিশনটা ভালোভাবে বসালে আপনার পিকচারটি আরও সুন্দর দেখা যাবে। তো বসানো শেষ হলে আমরা এই যে বড় যে বৃত্তটা আছে সেটার সাথে আমরা মার্চ করে নেব সবটি। তো এই যে এরকমভাবে বড় বৃত্তর সাথে আমরা যে বৃত্তর সাথে আমরা ওইগুলো বসিয়েছি সেটার সাথে মার্চ করে নিব। তো এই যে এখানে ক্লিক করে যে মার্জ অপশানে ক্লিক করে দিবেন, মার্জ হয়ে গেছে ভিউয়ার্স। তারপর আমরা এটাকে এখানে রেখে দিব বা লক করে নিব। তো এই যে লক করে নিচ্ছি ভিউয়ার্স, তাই এটা মুভমেন্ট করতে পারবো না। এখন আমরা এতে ক্লিক করব। এতে ক্লিক করে আমরা লেখা অ্যাড করব, অর্থাৎ আমি আমার চ্যানেলের যে নামটা ডিজাইন করেছিলাম আমি সেটা লিখে নিচ্ছি। আপনারা আপনাদের চ্যানেল বা আপনাদের প্রোফাইল বা আপনাদের নিজেদের নাম আপনারা লিখে নেবেন। AOS অর্থাৎ আকাশ অনলাইন স্কুলের যে লোগোটা আছে আমি শর্ট নেম লিখে দিচ্ছি এখানে। এটাকে আপনি টেক্সটের সাইজের থেকে এটাকে বড় করবেন, অর্থাৎ লেখালেখির যে কোনো কাজ করতে হলে ভিউয়ার্স এতে ক্লিক করবেন এবং এর অপশনে যে কয়টা অপশন আছে সবগুলো শুধুমাত্র লেখালেখির কাজের জন্য। এই যে ফ্রন্টে যাওয়ার পর মাই ফ্রন্ট, এই ফ্রন্টটি ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং কীভাবে পিক্সেলল্যাবে ফ্রন্ট অ্যাড করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এরকমভাবে পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন। বসানো শেষ হলে এটাকে আরেকটা টেক্সট অ্যাড করতে হবে, অর্থাৎ এখন আমি চ্যানেলের পুরো নেম নিচে লিখে দেবো। এজন্য আমি পুরো নামটা এখানে লিখে নিচ্ছি। তো দেখেন আপনাদের
এরকমভাবে অর্থাৎ আপনি যদি লোগো ডিজাইন করে দেন আপনার বন্ধুবান্ধবকে আপনার নামটা নিচে লিখে দিবেন বা আপনার যে নেম আছে অর্থাৎ ব্র্যান্ড নেম সেটা লিখে দিতে পারেন। তো এটাকে আমি একটা ফ্রন্ট দিচ্ছি ভিউয়ার্স, এই ফ্রন্টটা ডাউনলোড লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করবেন। এখন হচ্ছে কি যে দেখেন এই যে লেখাগুলো আছে সেগুলো এই যে শেপের উপরে অর্থাৎ এই যে বৃত্ত শেপগুলো আছে অর্ধচাঁদের মতো সেগুলোর উপরে চলে গেছে, এই কালারটুকু আমাদের ইরেজ করতে হবে। অর্থাৎ কিভাবে কালার ইরেজ করতে হয় ভিউয়ার্স, আমি তো প্রথমে দেখিয়েছি বৃত্তটা ইরেজ করে, তারপরে আবার দেখাচ্ছি। তো একটা শেপ নেবেন, 4 কোণ আকারের শেপ, এই যে এখান থেকে এই শেপটা নেওয়ার পর এই যে লেখাটুকু যেটুকুর মধ্যে আছে একটু বাড়তি অংশ নিয়ে এটাকে ঢেকে দিয়ে এরকমভাবে বাড়তি অংশটুকু ঢেকে দেবেন, অর্থাৎ বড় যে বৃত্তটা আছে সেটার উপরে। এখন বড় বৃত্তটা এবং যে শেপটা আপনি নিয়েছেন সেটাকে মার্জ করে একটা পিকচার বানাবেন, তারপর ইরেজ কালার করে দিবেন। তো এই যে মার্জ করে নিলাম। এখন আমি এটাকে ইরেজ কালারে চলে যাব, এদিকে স্ক্রল করে যাওয়ার পর দেখেন এই যে ইরেজ কালার, এটা অপশন চালু করার পর এই যে টলারেন্স বাড়িয়ে দিবেন, দেখেন কালারটা চলে গেছে। এই যে এই সাইডে দেখেন ছোটো লেখাটি ছোটো বৃত্তের সাথে রয়েছে। তো আমরা এটাকে একইভাবে কালার ইরেজ করব। তো একটা শেপ অ্যাড করব 4 কোণ আকারের। তো এরকমভাবে শেপ অ্যাড করার করে এই লেখার উপরে হালকা একটু বাড়তি রেখে এই যেরকমভাবে একটু বেশি রেখে সাইড দিয়ে এটাকে এই বৃত্তের উপরে বসিয়ে দিবেন। তারপর এই ছোটো বৃত্তটা এবং এই শেপটাকে আমরা মার্জ করে নিব। একইভাবে মার্জ করার পর আমরা কালারটা ইরেজ করবো, এই যে সিলেক্ট করলাম, এই সিলেক্ট অপশনে চাপ দেওয়ার পর এই যে দুইটাকে সিলেক্ট করার পর এই যে মার্জ অপশনে ক্লিক করে দিবেন। তো মার্জ করা শেষ হলে ইরেজ কালারে চলে যাবেন, এই যে ইরেজ কালার এখানে চাপ দেওয়ার পর আপনি ইনেবল করার পর টলারেন্স বাড়িয়ে দেবেন। দেখেন এখন সুন্দর করে কালারটুকু ইরেজ হয়ে গেছে। এখন আপনি চাইলে ছোটো করে এটাকে লক করে নেন ভিউয়ার্স, তা না হলে বারবার এটাই সিলেক্ট হবে। লেখাটিকে সিলেক্ট করার পর সুন্দর করে আপনি চাইলে একটু ছোটো বড়ো করে মুভমেন্ট করে বসিয়ে দিতে পারেন। মুভমেন্ট করা শেষ হলে আমরা যে লেখাটি অ্যাড করছি এবং ছোটো বৃত্তটা আছে সেটাকে আমরা একটা পিকচার বানাবো এবং কি একটা কালার দিব, কারণ হচ্ছে যে কালারটাই সবচেয়ে সৌন্দর্য বেশি ফুটিয়ে তুলেছে এই ডিজাইনটিতে, এই জন্য কালারটা বেশি ইফেক্ট করবে। বড় বৃত্তটা ওইভাবেই রেখে দিবেন, অর্থাৎ আমরা কালার দেওয়ার পরে আবার সম্পূর্ণ লেয়ারটিকে একটা পিকচার বানাবো। তো এখন এটার কালার দিয়ে দিচ্ছি ছোটো বৃত্ত যেটা আছে সেটার কালার। তো আমার পছন্দের একটি কালার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালারটি দিয়ে নেবেন। এখন বড় যে বৃত্তটা আছে এটা লক করা আছে, এটাকে লক ছাড়াতে হবে, তারপর এটাকে সিলেক্ট করবেন। এখন এটার কালার আমি একটা পছন্দের কালার দিয়ে দিচ্ছি, আমি এটাই রেখে দিচ্ছি ভিউয়ার্স রেড কালার। তো আপনাদের পছন্দ মতো কালারটা দিলে ভিউয়ার্স আরও সুন্দর দেখা যাবে, আমি জাস্ট দেখাচ্ছি কীভাবে এডিট করবেন। এখন এটাকে মার্জ করে একটা পিকচার বানিয়ে আমরা এটাকে 3D ডিজাইন দেবো, অর্থাৎ যে আকর্ষণীয় যে ডিজাইনটি হচ্ছে সেটা দিয়ে দেবো এখন। তো এদিকে চলে যাওয়ার পরে যে শ্যাডো অপশনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা অন করবেন। তারপর ব্লার রেডিয়াস আপনি চাইলে 0 করে দিতে পারেন। এই যে এই পজিশনটা এটাকে -10 এর কাছাকাছি করে দিবেন এবং ওয়াই পজিশনটাকে আপনি +10 এর কাছাকাছি বা 15 এর কাছাকাছি করে দিবেন। তো এরকমভাবে দেখবেন আপনার কখন ভালো দেখা যাচ্ছে। তারপর এটাকে আমরা গ্লোসি টেক্সট দেওয়ার জন্য ইমপ্রেস অপশনটি চালু করবেন। এই যে এটাকে আপনার নষ্ট হয়ে যেতে পারে, টান দিয়ে ছোটো বড়ো করলে আপনার লেখাটি ঠিক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে। তারপর নিচের যে অপশনটি আছে ভেলভেট, এটাকে 0 করে দিবেন বা 1 করে দিবেন। এই অপশনগুলোকে আপনি মনের মতো করে ঠিক করে নেবেন। এই অপশনগুলো কালার ডিটেক্ট করে, অর্থাৎ দেখেন কালারগুলো সুন্দর করে দিচ্ছে, 3D ডিজাইনটাকেও সুন্দর করে দিচ্ছে। এটা পজিশন, এটাকে আপনি চাইলে যে কোনো দিকে রেখে দিতে পারেন, আপনার যেদিকে ভালো লাগবে সেদিকে রেখে দিবেন। তারপর রাইট দিয়ে দিবেন। এখন আমরা এই পিকচারটাকে শেয়ার করব। তো শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি আলট্রা করতে পারবেন, কিন্তু আলট্রা করলে কিন্তু লেখাটি নষ্ট হয়ে যাবে, এই জন্য ডিফল্টে রেখে দিবেন, কারণ ইমপ্রেস অপশনটি চালু করা আছে ভিউয়ার্স। তো ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।